মধুপুর পৌরসভার জটবাড়ি গ্রামে একসময় যারা গৃহস্থালী করতেন এখন তারা অনেকেই গাভী পালন করেন। জটবাড়ি দুগ্ধ খামারির সংখ্যা বেশি থাকলে কাছাকাছি খামারিরা মিলে সমিতি গঠন করে সরকারিভাবে সহযোগিতাও পাচ্ছেন। গাভী পালনের জন্য স্বল্প লাভে ঋণ নিয়ে খামারিরা পরিধি দিন দিন বাড়াচ্ছেন, যেন বাড়ি বাড়ি দুগ্ধ খামার। প্রতিদিন কেউ ৮০ লিটার, কেউ ৯০ লিটার, কেউ বা আবার ৫০ লিটার করে দুধ বিক্রি করছে। কৃষিকাজের পাশাপাশি বাড়ির পুরুষের সাথে নারীরাও খামারে কাজ করে দিন দিন এগিয়ে নিয়ে যাচ্ছে তাদের খামার। দুধ বিক্রির পাশাপাশি খামারের জৈব সার নিজেদের জমিতে প্রয়োগ করেছেন অনেকেই, আবার খামারের গোবর বিক্রি করে পাচ্ছেন বাড়তি অর্থ। প্রতিটি খামারির রয়েছে কম বেশি গাভী। ভোরে দুধ নিয়ে বাজারে যান খামারিরা, দুধ বিক্রির টাকায় চলছে খামার ও খামারির সংসার। স্বাবলম্বী হচ্ছেন তারা, স্বপ্নের জাল বুনছেন পুরুষদের পাশাপাশি নারীরাও। আগে ভ্যান চালাইতাম, ভ্যান থেকে ১,২২,০০০ টাকা পাই। পাওয়ার পরে বকনা বাছুর কিনি, বকনা বাছুর কিনে হেরা তারপরে লালন পালন করে ডাঙ্গর করে হেরা তারপরে গাভী বানাই। গাভীর থেকে আস্তে আস্তে আমার এখন ২০টা গরু আছে, তার মধ্যে 10টা গাভী। 10টা গাভীর থেকে আমার দুধ পাই ১২০ থেকে ৩০ লিটার। ফার্মে 7টি গাভী আছে, 6টি বাচ্চা আছে। আমার প্রতিদিন ৭০ থেকে ৮০ লিটার দুধ আসে। স্বামী সকালে উঠে নাতা দুজনের সাথে কাজ করি। কাজ করে স্বামী বাজারে যায়, দুধ নিয়ে দোয়ার সাথে দেয়, দুধ তুলে দেয়। তখন যায়, যখন তখন পরে খাবার দিই, খাবার দিয়ে সাথে দুজনে কাজ করি। 4 বছর ধরে খাবার করছিলাম। প্রথম অবস্থায় আমার 2টা গরু ছিল, এখন বর্তমানে 7টা গরু হয়েছে। আমি ১ লক্ষ টাকা নুন নিয়ে এখন আমি খামার স্বাবলম্বী হয়েছি। এ দুগ্ধ খামারের সদস্য সংখ্যা ১৫২ জন। তাদের মাঝে স্বল্প লাভে ১,৫২,৫০,০০০ টাকা বিতরণ করা হয়েছে। ঐতিক দুধ উৎপাদন নিশ্চিতকরণ প্রকল্পের মাধ্যমে মধুপুর উপজেলায় 3টি প্রাথমিক সমবায় সমিতি গঠন করা হয়েছে। মোট সমিতিতে বরাদ্দের 4,57,50,০০০ টাকা। সদস্য সংখ্যা প্রায় 450-এর অধিক। এই সরকারের কর্তৃক এই ঘোষিত লোন গ্রহণ করে নিজেরা স্বাবলম্বী হচ্ছে, দেশের দুধ উৎপাদন বৃদ্ধি পাচ্ছে এবং মাংসের উৎপাদনও বৃদ্ধি পাচ্ছে। মধুপুরে দেশি বিদেশি গাভী মিলে বছরে দুধ উৎপাদনের পরিমাণ ২০,২০৮ মেট্রিক টন। মধুপুর উপজেলায় টোটাল গরুর সংখ্যা হচ্ছে ১,৫৫,৫৭০টি। এর মধ্যে মধুপুর উপজেলায় আমাদের দেশি গাভীর পাশাপাশি এখানে উন্নত জাতের ক্রসব্রিড গাভীও রয়েছে। এবং এখানে এই মধুপুর উপজেলায় আমাদের যদি আমরা হিসাব করি, বাৎসরিক দুধ উৎপাদন হচ্ছে ২০,২০৮ মেট্রিক টন, এটা হচ্ছে বছরে। আর ডিম উৎপাদন হচ্ছে প্রায় ১২ কোটি এবং মাংস উৎপাদন হচ্ছে ১২,০৬০ মেট্রিক টন। কৃষি ও দুগ্ধ খামার করে স্বাবলম্বী হওয়ার পাশাপাশি জমিতে জৈব সারের চাহিদা পূরণ হচ্ছে। এ ধারা অব্যাহত থাকলে দুগ্ধ খামারির সংখ্যা দিন দিন বাড়বে এবং পুষ্টির যোগান দিবে।